যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আবার মাথায় চুল লম্বা, চুলে ঝুঁটি করা, দাঁড়িয়ে আছে। অবশ্য এগুলো ছিল না, এগুলো আমার একেবারে ব্যক্তিগত। আমার চুল, আমার মাথা, আমার গোঁফ, দাড়ি, এটা খুব আমার একেবারে ব্যক্তিগত। এই যন্ত্র হচ্ছে এটা বলতে পারেন সামগ্রিক, এটা সমাজ থেকে নেয়া। তো আলাদা কিছু মনে হয় না, এটা আসলে মানুষের সঙ্গে মিশবার জন্যেই। আমি দেখেছি আমার এই সুরতের জন্যে, আমার এই চেহারার জন্যে মানুষ বরং অনেক শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা দেখিয়েছে সমাজের সকল স্তরেই, এবং মানুষ খুব কাছের মানুষ মনে করে। মনে হয় যেন এই ব্যক্তিগত প্রশ্নটা করে একটা চমৎকার বিষয় আমরা পেলাম। সেটা হলো, আমরা যে যেখানেই আমাদের কর্মজীবন পরিচালিত করি না কেন, সেখানে কিন্তু মানুষ কম। আমি সাধারণ মানুষের সাথে কতটুকু মিশে যেতে পারছি, এই বেশভূষায় চলে আসাটা খুব সহজ কথা নয়, সহজ কাজ নয়। সেই কঠিন কাজটি আপনি করে ফেলেছেন। আসলে এটাই রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, কঠিনেরে ভালোবাসিলাম। এই কঠিন আমি সেই কঠিন। হ্যাঁ, আমি সেটা জানি না, কিন্তু মানুষের মনে হয় মানুষ যেন মনে করে যে খুব কাছের মানুষ। মানুষ এসে একটু বাউল, লোকগান, মানুষের ভালোবাসা, সাধনা, ভক্তি, শ্রদ্ধার সম্পর্কে নানা ধরনের কথা বলতে চায়, এবং বলতে পারি, মানুষের সঙ্গে মিশতে পারি। খুব অচেনা হলেও প্রথম দেখায় মানুষ সেই সাড়াটা দেয়, সাড়া পাওয়া যায়। ফলে আমার তখন মনে হয় যে আমি আসলে সমাজের বাইরে না, আলাদা কোনো জায়গা থেকে না। এটাই মনে হয় আমাদের আসল পরিচয়, বাঙালির যে শেকড়ের মাটির সঙ্গে যে সম্পর্কগুলো, সেটা মনে হয় এই সাধনার মধ্যেই আছে। কারণ বাঙালির সমস্ত সংস্কৃতি, জীবনাচার ছিল সাধনার মধ্যে। আমাদের কৃষি এখনও কিন্তু সাধনার মধ্যেই আছে। এটা কিন্তু লালনের গানের ভিতরেও এই সরলীকরণ বা সহজীকরণের একটি বিষয় আছে। এই মুহূর্তে ঠিক আমি মনে করতে পারছি না, আপনার হয়তো মনে থাকার কথা যে সব মানুষের সাথে যে একেবারে মিশে চলার যে একটা মানসিকতা অথবা সমাজ দর্শন, বা সব মানুষের ভেতরে থাকার যে একটি প্রবণতা, এটা লালনের গানে অনেক ক্ষেত্রে এসেছে। আছে। লালন যখন বৈষম্য, জাতপাত, শ্রেণী বিভেদের বাইরে গান গেয়েছেন, এরকম অসংখ্য গান আছে। দেখেন, সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে, লালন বলে জাতের কি রূপ, লালন বলে জাতের কি রূপ, দেখলাম না এই নজরে, সব লোকে কয় লালন কি জাত সংসারে। জাতের বিরুদ্ধে তিনি বলেছেন, জাত গেল বলে একই আজব কারখানা, জাত গেল বলে সত্য কাজে কেউ নয় রাজি, সত্য কাজে কেউ নয় রাজি, সবই দেখি তা না না না, জাত গেল বলে।